Hello everyone, welcome to our YouTube channel. In this particular video I am going to discuss about a new topic. What is this? Let's see. That is chapter number 6. Clear? Again, the chapter name is the green plants. Clear? Green means sobuj. प्लांट्स मैंने की उद्भिद सबूज उद्भिद द ग्रीन प्लांट्स क्लियर सो व्हाट यू हैव टू लर्न इन दिस चैप्टर यू हैव टू लर्न अबाउट लीफ हाउ डू लीव्स मेक फूड माने पाता किभाबे खाद्य तैरी करे एंड इंटरप्रिटेंस ऑफ प्लांट्स एंड एनिमल्स सॉरी इंटरडिपेंडेंस इंटरडिपेंडेंस ऑफ प्लांट्स एंड एनिमल्स क्लियर अर्थात प्लांट एवं एनिमल्स के मध्य जो इंटरडिपेंडेंस माने निजेदर मध्य एके अपरसेर ऊपर निर्भरशील ओटा इंटरडिपेंडेंस ओके सो इन दिस पार्ट आई विल डिस्कस अबाउट लीफ क्लियर व्हाट इज दिस अबाउट लीफ Just see, look at the picture. छोबी देखो, तुमराव देखो. Below and pick, put a tick mark beside the picture of a leaf. जेखाने leaf एर छोबी आचे, अर्थात पातार छोबी आचे, जेखाने वो tick दाओ. Is it? What is this? A flower. What is the name of this flower? Can you tell me? Just, that is sunflower. Okay? Surjomukhi. Is it a leaf? That is a flower. That's why it will not be. Okay. Then the second. That is. Just tell me what is this? This is a. What is this? Just tell me. This is a rose. So is it a leaf? Definitely that is a flower. So that's why it is also wrong. And the third part, this one, definitely this one is leaf and this one is also leaf. That's why it will be right. Clear? The fourth part, this one definitely this one is a. What is this? Is it a leaf? Just tell me. Yeah, it is a leaf. You can see. Okay, that is a leaf. Next, this one is this a leaf? Definitely, sir. Yes, this one also a leaf. So the basic thing what you have to learn here, leaf means basically that is green color. Clear? Sobuj ronger jeglo seglo leaf. Clear? That is this one also a leaf. This one. This one. This one, this one. That means green color jeglo basically jeglo leaf. Clear? 90% khetre. But there will be also a another thing. That means kichu byatikromo ache. Kichu alada kichu byaparo ache. But still here green color. That means that is a leaf. Clear? Okay. Now, if you look around, you will see the different plants having different types of leaves. বিভিন্ন প্ল্যান্টসের বিভিন্ন টাইপের লিভস দেখতে পাবেন ইজ ইট ট্রু ডেফিনেটলি ইয়েস স্যার লেট আস লার্ন অ্যাবাউট মোর ক্লিয়ার এর সম্পর্কে আমরা একটু ডিটেলসে জানি জাস্ট সি দিস ইজ মোস্ট অফ দ্য প্ল্যান্টস অন আর্থ আর্থের উপর যে সমস্ত প্ল্যান্টস আছে আর গ্রিন ক্লিয়ার মোস্ট অফ দ্য প্ল্যান্টস ওয়াই বিকজ কিছু লিমিটেশনও আছে ক্লিয়ার বেশিরভাগ কি সবুজ উদ্ভিদ ক্লিয়ার দে অ্যাপিয়ার গ্রিন ডিউ টু দ্য প্রেজেন্স অফ আ গ্রিন সাবস্টেন্স কল্ড ক্লোরোফিল দ্যাট ইজ ভেরি ইন্টারেস্টিং সো তারা সবুজ হয় কেন ওয়াই ওয়াই দ্য কালার ইজ গ্রিন দ্য রিজন ইজ দিস দিস ইজ দ্যাট মিন্স দ্য অল দ্য প্ল্যান্টস Clear, not all the plants, most of the plants are made of chlorophyll. Clear?
they appear green due to the presence of a green substance that is called chlorophyll. Clear? Which is present, that means chlorophyll is present in their leaves. Clear? So, kale chlorophyll kothay thake basically patate thake. যেখানেই সবুজ দেখবে তার রিজনটা হচ্ছে যে সেখানে ক্লোরোফিল আছে. ক্লিয়ার? আই হোপ ইট ইজ ক্লিয়ার. দেয়ার আর ডিফারেন্ট টাইপস অফ লিভস, বিভিন্ন টাইপের পাতা দেখা যায়. ক্লিয়ার? প্ল্যান্টস ক্যান বি আইডেন্টিফাইড বাই লুকিং অ্যাট দেয়ার লিভস. প্ল্যান্টকে আমরা আইডেন্টিফাই করতে পারি বাই লুকিং দেয়ার লিভস, তাদের পাতা দেখে আমরা আইডেন্টিফাই করতে পারি. As you can see, this is the picture of a leaf of neem tree. Clear? This is a picture of a neem tree. Or the neem gacher, sorry. This is a leaf of a neem tree. Or the neem gacher pata. Clear? This one is a pine tree. What is this? This one is a pine tree. Leaf of a pine tree. Clear? This one is a leaf of eucalyptus tree. তোমরা নিশ্চয়ই দেখেছো এগুলো. ক্লিয়ার? ইউক্যালিপটাস ট্রি. তো দেখো প্রত্যেকটা লিফের যে প্রত্যেকটা প্ল্যান্টের যে লিফের যে ফিগার দ্যাট ইজ ডিফারেন্ট. ক্লিয়ার? দ্যাটস ওয়াই উই ক্যান ইজিলি আন্ডারস্ট্যান্ড হোয়াট ইজ দ্য নেম অফ দিস ট্রি, হোয়াট ইজ দ্য ক্যাটেগরি অফ দিস ট্রি. ক্লিয়ার? ক্লিয়ার অর নট? আই হোপ ইট ইজ ক্লিয়ার. নাও নেক্সট পার্ট, দিস ওয়ান ইজ দিস থিং. প্ল্যান্টস ক্যান বি আইডেন্টিফাইড বাই লুকিং অ্যাট দ্য লিভস. লিভস অলসো লিপস অফ ফাইভ ট্রিজ আর সোনে. ওকে, হেয়ার পাঁচটা লিপস, পাঁচটা গাছের আলাদা আলাদা গাছের লিপসের ছবি এখানে দেওয়া আছে, অ্যাজ ইউ ক্যান সি. ওকে, নাও পার্টস অফ আ লিফ. তাহলে লিফের মানে পাতার যে পার্ট মানে অংশ কি কি থাকে? পার্টস অফ আ লিফ. A leaf has a flat part. A leaf has a flat part. একটা পাতা কিরকম টাইপের? উপরের দিকটাকে ফ্ল্যাট পার্ট থাকে, উপরের দিকটাকে ফ্ল্যাট মানে সমান একদম. ক্লিয়ার? A leaf has a flat part called leaf blade. ওকে, what is this called? Leaf blade. লিফের যে উপরের যে পার্টটা থাকে ওই উপরের পার্টটা কিরকম টাইপের, কিরকম দেখতে ওটা? ইট লুকস লাইক আ প্লেন. ক্লিয়ার? ফ্ল্যাট দেখতে. দ্যাটস ওয়াই দ্য নেম অফ দিস, হোয়াট ইজ দ্য নেম? দ্য নেম ইজ লিফ ব্লেড. ক্লিয়ার? উপরেরটা, দিস ওয়ান, দিস সারফেস, দ্যাট মিনস ইন দ্য আপার সারফেস. ক্লিয়ার? দিস আপার সারফেস ইজ আ ফ্ল্যাট. হোয়াট ইজ দ্য নেম? দ্য নেম ইজ লিফ ব্লেড. ক্লিয়ার? Some leaves have a heavy blade leaves. Clear? কিছু কিছু জায়গায় কিছু কিছু লিফের কি হেভি থাকে প্রচুর. Some leaves have a very broad leaf blade. কিছু কিছু পাতার কি উপরেরটা কি অনেক বড় পাতা হয়। Clear? Whereas some leaves have narrow ones. কিছু কিছু লিফ কি ছোট ছোট হয়, যেমন this one. This is the very narrow. If you consider here, that is very narrow. That is একদম ছোট. ক্লিয়ার? লিফ বিল্ডার ভ্যালুটা. ওকে, আই হোপ ইট ইজ ক্লিয়ার. নাও নেক্সট, সাম ইচ লিফ ইউজুয়ালি হ্যাজ ওয়ান মেন ভেন. প্রত্যেক লিফের বেসিক্যালি একটা করে কি মেন ভেন থাকে. ইউ ক্যান সি হিয়ার দিস ওয়ান. ক্লিয়ার? দিস ওয়ান, দিস ওয়ান, দিস ওয়ান ইজ আ মেন ভেন. ক্লিয়ার? হেয়ার অলসো. ক্লিয়ার? ইচ লিফ, প্রত্যেকটা পাতা ইউজুয়ালি হ্যাজ ওয়ান মেন ভেন, একটা প্রধান ভেন থাকে, অর্থাৎ প্রধান কাণ্ড থাকে. ক্লিয়ার? এখানে ভেন মানে শিরা যদিও, ক্লিয়ার, একটা প্রধান শিরা থাকে. ক্লিয়ার? অ্যান্ড মেনি সাইড ভেন্স. হোয়াট ইজ সাইড ভেন্স? হিয়ার ইউ ক্যান সি দিস ওয়ান, দিস ওয়ান ইজ অলসো সাইড ভেন, দিস ওয়ান অলসো সাইড ভেন, this one also side vein. Here so many side veins are present here. Clear? So each leaf usually has one main vein and many side veins. Clear?
veins help in the transportation of substances. Vein গুলো কি করে বস্তু transportation of substance মানে যে পাতাতে বিভিন্ন জায়গা থেকে যে খাদ্যগুলো বা জল whatever উদ্ভিদ কি করে না stem থেকে sorry উদ্ভিদ কি করছে না শিকড় থেকে clear শিকড় থেকে কি করছে জল নিচ্ছে clear জল খাদ্য এই whatever এগুলো কি করে vein কি করে vein help in the transportation of the substances clear বিভিন্ন টাইপের সাবস্টেন্স কে ট্রান্সপোর্ট করতে হেল্প করে এক্সাম্পল ওয়াটার মিনারেলস এগুলো আমরা সবগুলো কোথা থেকে নিই রুট থেকে বা শিকড় থেকে ক্লিয়ার রুট থেকে নিচ্ছে ওয়াটার মিনারেলস অ্যান্ড প্রিপেয়ার ফুড মানে কি খাবার তৈরি হয়ে যাওয়ার পরে প্রিপেয়ার ফুডগুলো পাতা থেকে আবার অন্যান্য জায়গায় সাপ্লাইড হচ্ছে ক্লিয়ার সেগুলো সাপ্লাই করার জন্য হেল্প করে কে সাপ্লাই করার জন্য হেল্প করে ভেইনগুলো ক্লিয়ার and from the leaf এবং পাতা থেকে সাহায্য করছে clear the upside that is very important sorry that the underside of the leaf the underside মানে কি পাতার ভেতরে এখানে underside মানে নিচে নয় পাতার ভেতরে the underside of a leaf লিফের যে ভেতরে the underside of a leaf contains millions of teeny openings কি বলছে না পাতার ভেতরে পাতার একটু ভেতরে ক্লিয়ার দ্য আন্ডার সাইড অফ আ লিভ কন্টেন্টস মিলিয়ন্স অফ টিনি ওপেনিংস প্রচুর পরিমাণে টিনি মানে ছোট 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 কি ছিদ্র থাকে ক্লিয়ার ওপেনিংস দিস টিনি ওপেনিংস আর কল্ড স্ট্রোমাটা হোয়াট ইজ দিস এই ছোট ছোট যে ছিদ্রগুলোকে একসঙ্গে কি বলা আছে স্ট্রোমাটা ক্লিয়ার ইউ ক্যান সি this one পুরো যে সিস্টেমটাকে একসঙ্গে কি বলা হচ্ছে স্ট্রোমাটা ক্লিয়ার আর সিঙ্গুলারে কি বলে সিঙ্গুলার ইট ইজ কল্ড স্ট্রোমা ক্লিয়ার ইন সিঙ্গুলার ইট ইজ কল্ড স্ট্রোমা ইন প্লুরাল ইট ইজ কল্ড স্ট্রোমাটা ক্লিয়ার দ্য স্ট্রোমাটা লেট দ্য এয়ার ফ্লো ইন অ্যান্ড আউট অন দ্য লিফ এই স্ট্রোমার মাধ্যমে বা স্ট্রোমাটার মাধ্যমে স্ট্রোমাটা গুলি হবে তাহলে স্ট্রোমাটা মানে প্লুরাল ক্লিয়ার আর স্ট্রোমা হচ্ছে সিঙ্গুলার একটা হলে স্ট্রোমা আর অনেকগুলো স্ট্রোমা মিলে একটা স্ট্রোমাটা তৈরি করছে ক্লিয়ার সেই স্ট্রোমাটা থেকে দ্য স্ট্রোমাটা লেট দ্য এয়ার ফ্লো ইন অ্যান্ড আউট এর মধ্যে দিয়ে কি করে বাতাস কি করে যেতে পারে অর্থাৎ উদ্ভিদ তো শ্বাস নেয় ক্লিয়ার উদ্ভিদ খাদ্য তৈরির সময় উদ্ভিদের অক্সিজেন দরকার পড়ে ক্লিয়ার সো দ্যাটস ওয়াই এগুলো হেল্প করে কে স্ট্রোমাটা ক্লিয়ার অর্থাৎ খাদ্য তৈরির জন্য আমরা কি নাকের মাধ্যমে শ্বাস নিই ক্লিয়ার আমরা ব্রেথটা কীভাবে নিচ্ছি উইথ দ্য হেল্প অফ নোস ক্লিয়ার ডেফিনেটলি প্ল্যান্টরা কী করে খাদ্য তৈরি অর্থাৎ টু মেক দ্য ফুড অ্যাজ ওয়েল অ্যাজ ব্রিথিংয়ের জন্য তারা কী করছে না স্ট্রোমাটার মাধ্যমে কী হচ্ছে তারা এয়ার ফ্লো করছে অর্থাৎ অক্সিজেন নিচ্ছে বা কার্বন ডাইঅক্সাইড ছাড়ছে হোয়াট এভার এটা হচ্ছে সে মেন ফান্ডা ক্লিয়ার মেন থিংটা আছে এটাই I hope you understand. Here you can see stromata on clear. Just read this. Okay, that is underside picture. Clear, that is a underside. But a picture again, you generally see. Clear, jodi amra microscope diye with the help of microscope, if we see a leaf, then you can see this picture. Clear? I hope you understand. Okay. Now, the next. ফাংশনস অফ আ লিফ মানে একটা পাতার কাজ কি ফাংশন কি ফাংশনস অফ আ লিফ আ লিফ পারফর্মস দ্য ফলোয়িং ফাংশনস একটা পাতা কি করতে পারে নিম্নলিখিত ফাংশনগুলোকে পারফর্ম করতে পারে দ্য ফার্স্ট ওয়ান ইজ আ লিফ অফ আ প্ল্যান্ট মেক্স ফুড আ লিফ অফ আ প্ল্যান্ট একটা যে পাতা উদ্ভিদের একটা পাতা কি করতে পারে মেক্স ফুড ক্লিয়ার আমরা একটু আগে আলোচনা করলাম আ লিফ অফ আ প্ল্যান্ট মেক্স ফুড দিয়ারফোর ইট ইজ কল্ড দ্য ফুড ফ্যাক্টরি অফ আ প্ল্যান্ট দ্যাট ইজ ভেরি ভেরি ইম্পর্টেন্ট ক্লিয়ার দিস ওয়ান দিয়ারফোর ইট ইজ কল্ড দ্য ফুড ফ্যাক্টরি অফ আ প্ল্যান্ট অর্থাৎ উদ্ভিদের ফুড ফ্যাক্টরি কাকে বলা হয়
The answer will be leaf. Leaf of this plant. Clear? Next. It helps a plant, একটা প্ল্যান্টকে সাহায্য করে to let air, বাতাস ঢুকতে. Clear? In and out, অর্থাৎ ঢুকতে এবং বেরাতে সাহায্য করে through stomata. Stomata-র মাধ্যমে এটা কি করে বাতাস ঢুকতে অথবা বেরাতে কি করে সাহায্য করে. Clear? I hope it is clear. It helps a plant to let air in and out through stomata. Stomata-র মাধ্যমে বাতাস ঢুকতে বেরাতে কি করে সাহায্য করে. I hope it is clear. Okay. So that's all for today. If you have any doubt regarding to this topic, if you face any difficulties, then you can ask me so that I will definitely help you. Again, one thing, those who will watch the video, please put your name in the comment section of the video. Clear? So that we can understand. So that's all for today. Till then, tata, bye bye, and take care.